নমস্কার বন্ধুরা, আমি শুভ। আমার অনন্ত মহাজ্ঞান চ্যানেলে তোমাদের স্বাগত। এই প্রথমবার আমি একটা লাইভ ভিডিও করব এবং যেখানে তোমাদের একটা লাইভ জিনিস আমি শেখাবো, আর সেই জিনিসটার নাম হচ্ছে রুবিক কিউবস। তোমরা প্রত্যেকেই এটার সাথে কিন্তু পরিচিত, প্রত্যেকের বাড়িতেও হয়তো আছে। অনেকেই এটাকে নিয়ে ঘোরাও বা হ্যাপাজেট করো, মেলানোর চেষ্টা করো, কিন্তু তোমরা করে উঠতে পারো না। তার কারণ এটা বেসিক্যালি একটা অ্যালগোরিদমকে ফলো করে কাজ করে, এবং সেই বেসিক অ্যালগোরিদমটাই আজকে আমি তোমাদের শেখাবো। সেটা যদি তোমাদের মনে থাকে তবেই তোমরা কিন্তু এইটাকে খুব অনায়াসে সলভ করতে পারবে। এবং এইটা সলভ করার জন্য তোমাদের 7টা স্টেজ আমি শেখাবো। ইউটিউবে আমি অনেক ভিডিও দেখেছি এবং অনেক জায়গায় আমার ভালোও লেগেছে, অনেক জায়গায় আমার খুব হার্ড লেগেছে। তো অনেক জায়গায় তারা যে ট্রিকগুলো থাকে তাকে ফাঁকি দিয়ে বেরিয়ে যায়। তো আমি আমার এই চ্যানেলে কোনো রকম ফাঁকি ছাড়াই তোমাদেরকে বোঝাবো কিভাবে কত সহজে একটা রুবিক কিউবকে অনায়াসে সলভ করা যায়, এবং তার ব্যাকগ্রাউন্ডে কী অর্থ রয়েছে সেটা সব থেকে জানা দরকার। তার কারণ ব্যাকগ্রাউন্ডের অর্থ না জানলে তোমরা কাজ করতে পারবে না। তো চলো আমরা খুব সহজেই দেখে নিই একটা রুবিক কিউবসের আসল ডেফিনেশনগুলো কী কী। প্রথম আমরা একটা রুবিক কিউবসের যে জিনিসটা নিয়ে জানবো সেটা হচ্ছে এজ পিসেস। রুবিক কিউবসের এজ পিসেস বলতে কী বোঝায়? প্রথমে আমি আমার পছন্দের একটা কালারকে চুজ করে নিচ্ছি, এবং সেই কালারটি হচ্ছে ধরে নাও হোয়াইট হচ্ছে আমার পছন্দের কালার। এবার এইটা ধরে যখন আমি এজ পিসেস ডিটারমাইন করছি, তখন এজ পিস বলতে বোঝানো হয় ধার বা প্রান্ত। তাহলে এইটা হচ্ছে আমার এজ পিস। মনে রাখবে বন্ধুরা, এজ পিসেসে কিন্তু দুটো করে কালার থাকে, মাত্র দুটো কালার এজ পিসেসে। এখানে দেখো দুটো কালার দেখাচ্ছে, আবার এখানে দেখো দুটো কালার দেখাচ্ছে, আবার এখানে দেখো দুটো কালার দেখাচ্ছে, আবার এখানে দেখো দুটো কালার দেখাচ্ছে। এইভাবে তুমি যতগুলোই এজ পিস ফলো করো না কেন, যতগুলোই এজ পিস ফলো করো না কেন, তুমি কিন্তু মাত্র দুটো করেই কালার পাবে। তাহলে এজ পিস বলতে আমরা বুঝি কোনটা? এই হচ্ছে এজ পিস। এই হচ্ছে এটা আমাদের হোয়াইট, এটা হচ্ছে আমাদের হোয়াইট, এবং এজ পিস এখানে, আবার এখানে আরেকটা এজ পিস, এখানে আরও একটা এজ পিস, এখানে আরও একটা এজ পিস। এখন দুটো করে কালার রয়েছে। নেক্সট আমি বলবো হচ্ছে আমাদের কর্নার পিসেস। বন্ধুরা মনে রাখবে, কর্নার পিসেসে কিন্তু 3টে করে কালার থাকে। কী কী 3টে কালার? নাম্বার 1 হচ্ছে, দেখো আমি হোয়াইটটাকেই রাখছি আমার সাথে রেখে, এখানে দেখো 3টে কালার আছে। দেখো অরেঞ্জ আছে এখানে তুমি দেখতে পাবে গ্রিন, এখানে তুমি দেখতে পাবে হোয়াইট। দেখো তুমি এখানে হোয়াইট দেখতে পাবে, তাহলে 3টে কালার দেখতে পেলে। এই যে 3টে কালার, আমি আরেকবার দেখাই যে 3টে কালার তুমি দেখতে পাচ্ছ। আবার যখন তুমি এদিকের কর্নারে আসবে 3টে কালার দেখতে পাবে, আবার এদিকে যখন কর্নারে 3টে কালার দেখতে পাবে, আবার এদিকে আসবে 3টে কালার। তার মানে কর্নার পিসে 3টে করে কালার থাকে। নেক্সট হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট, আমি যেটা ধরে প্রথম কাজ করা শুরু করেছি, দ্যাট ইজ সেন্টার পিসেস। আমি দেখো হোয়াইট ধরে কাজ করা শুরু করেছিলাম, তার মানে হোয়াইট হচ্ছে এই যে এই হোয়াইট হচ্ছে একটা সেন্টার পিস। ঠিক এইরকমই 6টা সাইড রয়েছে, 6টা সেন্টার পিস রয়েছে। যেমন তুমি এখানে দেখতে পাচ্ছ যে হোয়াইট রয়েছে, ঠিক সেরকমই কিন্তু আমি যখন পাশে ঘোরাচ্ছি, একটাতে ব্লু সেন্টার পিস দেখতে পাচ্ছ, ইয়েলো সেন্টার পিস দেখতে পাচ্ছ, গ্রিন সেন্টার পিস দেখতে পাচ্ছ, অরেঞ্জ সেন্টার পিস দেখতে পাচ্ছ, এবং রেড সেন্টার পিস দেখতে পাচ্ছ। তাহলে 6টা সাইড, 6টা আলাদা আলাদা সেন্টার পিস। এবার একটা ছোট্ট ট্রিক, সেটা হচ্ছে সেন্টার পিস কিন্তু কখনো চেঞ্জ করা যায় না। অর্থাৎ আমরা এগুলোকে দেখো, আমি এটাকে ঘোরাচ্ছি, এইভাবে ঘোরাচ্ছি, কিন্তু তুমি চাইলেও সেন্টার পিসকে কখনো কিন্তু ঘোরাতে পারবে না। সো সেন্টার পিসেস ডু নট মুভ। মনে রাখবে, সেন্টার পিস কিন্তু কখনোই মুভ করা যায় না, সেন্টার পিস
ফিক্স থাকে, সব সময় ফিক্স থাকে। এর থেকে আমরা কি জানতে পারলাম না, এর থেকে আমরা এটা বলতে পারি যে সেন্টার পিস অনুযায়ী কিন্তু সেই সাইডের কালার আমরা বলতে পারবো। অর্থাৎ এখানে সেন্টার পিস রয়েছে হোয়াইট, তাহলে আমি বলতে পারবো এর পুরো সাইডে হোয়াইট কালার হবে। এর সেন্টার পিস রয়েছে গ্রিন, এর পুরো সাইডে গ্রিন হবে। এর ইয়েলো, পুরো ইয়েলো হবে। এর ব্লু, ব্লু হবে। এর অরেঞ্জ, এর পুরো দিকে অরেঞ্জ হবে। এর রেড, এর পুরো দিকে রেড হবে। তাহলে এইটা হচ্ছে আমাদের ফার্স্ট কয়েকটা জেনে নিতে হবে ডেফিনেশন। তাহলে ফার্স্ট আমরা জানলাম এজ পিসেস কটা করে কালার, দুটো কালার। কর্নার পিসেস তিনটে করে কালার, আর সেন্টার পিসে একটা করে কালার। আরেকবার দেখে নিই, এজ পিসেস ধরে নাও আমি হোয়াইট ধরে কাজ করছিলাম, হোয়াইট, এই হচ্ছে এর এজ পিসেস, দেখো দুটো কালার, আবার এখানে দুটো কালার, আবার এখানে দুটো কালার, এবার দুটো কালার করে হবে। আবার যদি আমি কর্নার পিসেস বলি, তিনটে কালার, দেখো এখানে তিনটে কালার, এখানে তিনটে কালার, এখানে তিনটে কালার, কর্নার পিসেস। আর সেন্টার পিসে একটা করে কালার। বুঝতে পারলে বন্ধুরা? তাহলে আমরা আমাদের পরবর্তী ধাপে চলে যাব। সেটা আমাদের পরবর্তী ধাপ হচ্ছে সাইডস অফ দ্য কিউব, অর্থাৎ একটা কিউবের কতগুলো করে সাইড থাকে। আমি বলে দিই বন্ধুরা, একটা কিউবের 6টা সাইড, আমি 6টা তল বললাম না, 6টা সাইড। এবার 6টা সাইডের নামগুলো একবার আমরা সুন্দরভাবে জেনে নিই। আমি এই যে হোয়াইট আছে, হোয়াইটটাকে আমি ওপরে রাখছি, দেখো টপে রাখলাম। টপ মানে কি হয়ে গেল, এটা হচ্ছে টপ সাইড অফ দ্য রুবিক কিউবস বা টপ সাইড অফ দ্য কিউব বলতে পারো। যখনই আমি এটাকে ওপরে রাখছি, এটা টপ সাইড হচ্ছে আমার, এটা রাইট হ্যান্ড, তার মানে এটা হয়ে গেল এটা রাইট সাইড, রাইট সাইড বা রাইট ফেস অফ দ্য কিউব। এটা হয়ে গেল লেফট সাইড বা লেফট ফেস অফ দ্য কিউব। এটা হচ্ছে বটম সাইড অফ দ্য কিউব। এটা হচ্ছে ফ্রন্ট সাইড অফ দ্য কিউব মানে সামনের দিক, এবং এটা হচ্ছে ব্যাক সাইড অফ দ্য কিউব। তার মানে 6টা সাইড আমরা কী আছে জেনে নিলাম। বন্ধুরা, এবার আমরা যেটা শিখব সেটা হচ্ছে ভেরি ইম্পর্ট্যান্ট একটা রুলস। এই রুলসটা হচ্ছে নর্মাল এবং ইনভার্স রুল। ইনভার্স শব্দের অর্থ হচ্ছে বিপরীত, ঠিক আছে? তো আমরা প্রথম যে জিনিসটা দেখব সেটা হচ্ছে, আমরা তো 6টা সাইড দেখেছি। এই 6টা সাইড মানে হচ্ছে আমাদের প্রথম, যদি আমি রাইট সাইড বলি, দেখো এটা আমাদের রাইট সাইড। আমি ওপরে সেন্টার পিস হোয়াইট ধরে নিয়েছি, ওপরে আমার হোয়াইট আছে, তাহলে এটা হচ্ছে আমার রাইট সাইড, এটা আমার রাইট সাইড। রাইট সাইডে যখন মুভ হয় তখন রাইট সাইড এইভাবে মুভ করে, দেখো কীভাবে ঘুরছে, দেখো এই ঘুরলো, এই মুভ হচ্ছে। এই আমাদের হোয়াইট আছে ওপরে সেন্টারে, আমি সেন্টারটা ধরে রাখছি, হোয়াইট ধরে রাখছি, দেখো ধরে রাখলাম, রেখে এই আমাদের রাইট মুভ করলো, এটাকে বলা হয় রাইট, এটাকে বলা হয় রাইট। দেখো ভালো করে দেখো, দেখো এই আছে, এই হচ্ছে রাইট, এই একটা পাক ঘুরলো পুরো রাইট হবে। এই আছে জিনিসটা, এই আমি ঘোরালাম, এটাকে বলা হয় রাইট। যদি রাইট ইনভার্স করি, ইনভার্স মানে বিপরীতে ঘুরবে, তার মানে রাইট ইনভার্স মানে উল্টো দিক, এদিকে ঘুরে গেল, এদিকে ঘুরলো। আমি যখন রাইট করছি, আরেকবার বলছি, এই ঘুরছে, রাইট ইনভার্স যখন করছি উল্টো দিকে ঘোরাচ্ছি, ভালো করে বুঝতে পারলে? ঠিক সেম একই রকমভাবে লেফটটা হবে পুরো উল্টো। লেফটের ক্ষেত্রে আমি আবার দেখো বাঁ দিকে চলে এসেছি, এটা আমার লেফট। লেফটের ক্ষেত্রে এইটা হবে আমার হচ্ছে লেফট, দেখো লেফট আমি এদিক করে ঘোরালাম। আবার লেফট ইনভার্স যখন হবে তখন আমি এদিক করে ঘোরাবো, বুঝতে পারলে? অর্থাৎ রাইটে আমি যখন ঘুরিয়েছিলাম, রাইটে আমি ঘোরাচ্ছিলাম, এইটা হচ্ছে আমার, এই যে এটা আমার যখন আছে, এটা আমি তখন রাইট করছি, এটা আমার হচ্ছে রাইট ইনভার্স। লেফট যখন করছি, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার লেফট, এইদিকে ঘুরছে আমার লেফট, আর এইদিকে ঘুরছে আমার লেফট ইনভার্স। নেক্সট হচ্ছে আমাদের রয়েছে ব্যাক হচ্ছে ব্যাকে আসছি, ব্যাক মানে হচ্ছে এটা আমার ব্যাকে যখন আমি আসছি তখন আমি ঘোরাচ্ছি কীভাবে, দেখো তখন আমি ঘোরাচ্ছি এইভাবে, অর্থাৎ এইভাবে, ঠিক আছে? এটা হচ্ছে আমার ব্যাক। আমি আরেকবার দেখাচ্ছি, ব্যাকে ঘোরাচ্ছি এইভাবে, অর্থাৎ এইভাবে। আমার কনুইটা লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবে, দেখো এইভাবে, অর্থাৎ এইভাবে ঘুরলো ব্যাকে। আর যখন ব্যাক ইনভার্স হবে, যে ব্যাক যখন ইনভার্স হবে তখন তার বিপরীত, অর্থাৎ এইভাবে এদিকে ঘুরবে। আমি আরেকবার ঘুরিয়ে দেখাচ্ছি, এইভাবে ঘুরবে, ব্যাক ইনভার্স হবে। বন্ধুরা, এবার আমি বোঝাবো ডাউন নিয়ে। ডাউন মানে হচ্ছে, সবসময় খেয়াল রাখবে, ডাউন মানে তো এটা তলা, এবার ডাউন মানে এটা যখন ঘুরবে এইভাবে ঘুরছে, দেখো বন্ধুরা এইভাবে ঘুরছে, অর্থাৎ মনে রাখবে ডাউনে ঘুরবে হচ্ছে ফ্রম লেফট টু রাইট সাইড,
ফ্রম লেফট টু রাইট সাইড। আর ডাউন ইনভার্সে ঘুরবে হচ্ছে এইভাবে, অর্থাৎ ফ্রম রাইট টু লেফট সাইড। আরেকবার, ফ্রম রাইট টু লেফট সাইড। ঠিক আছে বন্ধুরা, বুঝতে পেরেছো? মানে হচ্ছে আবার এইটা ফ্রন্ট হবে। ফ্রন্ট যখন হবে তখন আমি ঘোরাবো এইভাবে, ঠিক আছে, অর্থাৎ এই দিক থেকে এই দিকে। আর যখন আমি ফ্রন্ট ইনভার্স করব তখন আমি ঘোরাবো এই দিকে, অর্থাৎ এই দিক থেকে এই দিকে। এই দেখো আমি আরেকবার দেখাচ্ছি, ফ্রন্ট ইনভার্স এই দিক থেকে এই দিকে। আর যখন এবার বন্ধুরা আমি আপ নিয়ে বলবো। আপ মানে হচ্ছে এটা আমাদের আপ ছিল, তাহলে আপের ক্ষেত্রে যখন এটা ঘুরবে তখন তোমরা দেখো এইভাবে ঘুরছে, অর্থাৎ ফ্রম রাইট টু লেফট সাইড আপ। আপ যখন আমার এরকম থাকবে, এই আপ, এই আমার আপ, এই ঘুরছে, অর্থাৎ আমি আবার দেখাচ্ছি এই ঘুরছে, এটা হচ্ছে রাইট থেকে লেফটের দিকে ঘুরছে। আর ইনভার্স যখন হবে তখন সেটা বাম দিক থেকে, এবার দেখো বাম দিক থেকে ডান দিকে, অর্থাৎ ফ্রম লেফট টু রাইট সাইড, ফ্রম লেফট টু রাইট সাইড। ওকে বন্ধু।